শোনেন শিবের বিয়ার বিবারু জগতে মাতা জন্ম নিলেন গিরিন্দিবু বন ঠাকুর পাগলা বলা ও ঠাকুর পাগলা বলো গাছের তলায় বসে করে যোগ সাধন মোদে দুই নয়ন তারা যুক্তি করে দেবগুণ মদনকে পাঠাইয়া দিলেন যতায় পঞ্চান্ন মদন আজ্ঞা পেয়ে ও মদন আজ্ঞা পেয়ে চলল দেয় হাতে নয় সরাসর সরসিত মন আবারে মরতে অনলে হলে পতঙ্গ যা মলে মলে অহংকারে মোলের অহংকারে হুহুঙ্কারে যে শিবের শরীর নিধান কে করে নির্মাণ রাঘে বাঘের মতো কম্ববান এই অনলে ভস্য হলো সতীর পতির প্রাণ ঠাকুর ব্যস্ত অতি ও ঠাকুর ব্যস্ত অতি বলছে সতী সগীতিয়ার যুবতী কে করে মুক্তি আবারে হেন কালে আসিলেন তথায় পরম ভক্তি না তারে নারদে মনি ও নাম তারি নারদ মনি তত্ত্ব জ্ঞানী ঘুচায় মনের যন্ত্রণা কে করে সান্ত্বনা দিল বিয়া করার মন্ত্রণা তাইতে পাগল থেমে গেল নইলে থামত না পাগল বিষম পাগল ও পাগল বিষম পাগল বুদ্ধি আগল ছাগল রাজার জিজামা তেতরে বিয়ার ভাই সে যে সদায় বিয়া করতে চায় ওল দিয়ে সে জলদি মেখে অঙ্গে মেখে চায় বিয়ার উঠল সিঁড়ি ও বিয়ার উঠল সিঁড়ি ত্রিপুরারি মনে ভাবে পূর্ব ভাব অভাবে নির্ভাব আবারে বলদের বাহনে চলে গণের দাদার ভাব চললেন পরের বেশে ও চললেন বরের বেশে অঙ্গ রসে সঙ্গে লয়ে পেতনি ভূত হলো রে মজমুত
আবার নন্দী যায় ভিরিঙ্গি এসে ভিরিঙ্গি অদ্ভুত বিয়ারে বড়ই কথা ও বিয়ারি বড়ই ঘটা আটা ছটা ভাঙ্গু তুরা ডোল কলর বাদ্য কলহর আবার পাগলের বিয়াই চলে যত সব পাগলে তোকে দূরে থেকে ওই একটুকি দূরে থেকে থেকে রে থেকে জামাই দেখে মহেশ্বর বলদের ওপর আরে সাপেতে জড়িত অঙ্গ মূর্তি ভয় কার গলে সাপের মালা ও গলে সাপের মালা সাপের খেলা সাপে টাকা দিগাম্ব ঠাকুরে গঙ্গাধর বাড়ির সাত করে মেনকা রানী বলতে এলেন বর চললেন বরা শোনে ও চললেন বরা শোনে মণি গনে লগ্ন করে উপস্থিত কুলো পুরোহিত শিবের বামে গৌরী এনে করলেন পলি হলো শিবের বিয়া ও হলো শিবের বিয়া হিয়া পেতনি ভূতে গাল বাজা কি আনন্দ ভাই অদম শ্যাম চন্দ্র দাসে কয় জন্মে জন্মে থাকি যান ঠাকুর পাগলা বলার পায় কবিতা পূর্ণ হলো